তো ভিউয়ার্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই আমগুলো কিভাবে হুরবো করি। ঠিক আছে, তুমি তো আমার মনটা খুবই ভালো করে দিলা। ও আচ্ছা, বলতে ভুলে গেছি, তোমার জন্য তো একটা সারপ্রাইজ আছে। মানে এই সারপ্রাইজটা দেখার পরে তোমার হয়তো মন ভালো হয়ে যাবে, আর মনের সাথে তো শরীরের কানেকশন, তোমার মানে কিছুটা ভালো লাগতে পারে। কই দেখি, দেখাবো? দেখাও। এই যে খুলে দেখো এখানে কি আছে। দাঁড়াও, কি রে এগুলো? কি এগুলো তো আম। সারপ্রাইজ। কি রে এগুলো কোত্থেকে পাইছো? এগুলো তো অনেক দাম এখন। রাঙ্গামাটি গেছিল মাসি, তো তোমার জন্য মানে বললাম আর কি যে মাসি কাঁচা আম একটু আধা কেজির মতো নিয়ে আসো। এগুলো কিন্তু সোনার চেয়ে মূল্যবান এখন, জানো। আজকের জন্য বড় লোক হয়ে গেলাম আর কি। কেজি 450 থেকে 600 পর্যন্ত বিক্রি হচ্ছে মানে। হ্যাঁ, এটা 500 টাকা করে কেজি। এখানে আধা কেজি। হ্যাঁ, আধা কেজি। কয়টা আম দেখাও? চারটা আম আধা কেজি। এই চারটা আমের দামই হচ্ছে 250 টাকা। তো এই কাঁচা আম দিয়ে কিন্তু অনেকে শরবত বানায় খায়, কিন্তু এগুলা আমরা খাবো হুরবো করে। আমি জানি এটা কিন্তু এখনো অনেকে খায়নি, মানে এখনো যেহেতু শুরু আর কি সিজন। হ্যাঁ, আজকে এগুলো আমি খাবো। আসলে আমার খুবই ভালো লাগতেছে, খুশি খুশি লাগতেছে, কারণ অনেকদিন ধরে খেতে ইচ্ছে করতেছিল এই কাঁচা আমের হুরবো। তো ভিউয়ার্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই আমগুলো কিভাবে হুরবো করি। ঠিক আছে, তুমি তো আমার মনটা খুবই ভালো করে দিলা। মানে অনেকদিন পরে ও কিন্তু প্রাণ খুলে হাসতেছে। যাই হোক, আমি অবশ্যই রেডি করে দিব। ঠিক আছে, এগুলো তাড়াতাড়ি রেডি করে আর কোনো কথা বলবা না, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। শখের দাম নাকি লাখ টাকা। একবার এই আমের বাকলগুলো ছাড়াচ্ছি, মনে হচ্ছে যেন 10 টাকা চলে যাচ্ছে, এত দাম। নতুন নতুন যখন বের হয় বিশেষ করে। অনেকদিন পর ব্লগ করতেছি আর কি, তো শীঘ্রই আবার নিয়মিত ব্লগ শুরু করব। এটা হচ্ছে আমার বোন, ও হেল্প করতেছে। ও মরিচ বেটে নিচ্ছে, এখন সিদল পুড়ে নিচ্ছে। তো সিদল ছাড়া তো আম হুরবো খাওয়া অসম্ভব। এই যে এটা হচ্ছে কাঁচা, এটা এখন পুড়ে নিবে, পুড়লে তখন খাওয়ার উপযুক্ত হবে। তো আমগুলো ধুয়ে ফেলছো না? হ্যাঁ, আমগুলো ধোয়া শেষ। তো এখন কুচি কুচি করে কেটে নিবা আর কি। দেখেন আমরা কিভাবে পুরি সিদল। লবণ দিয়ে পুড়তে হয়, লবণ দিয়ে পুড়লে একদম লাল লাল করে ভালো করে পুড়ে যায় আর কি। এই যে দেখেন একদম লাল লাল হয়ে গেছে। তো এই হচ্ছে 250 টাকার আম। আমের পরিমাণটা একটু দেখাও, মোটামুটি ঠিক আছে না? হ্যাঁ, মোটামুটি 5-6 জন তো খেতে পারবে অনায়াসে। হ্যাঁ, এখন হচ্ছে আমি করব। এটা কি পুরো মরিচটা দিয়ে দিব নাকি? হ্যাঁ, পুরো মরিচটা দিয়ে দাও। এখানে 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 দাও আম। আচ্ছা, এখানে এখানে ঢালো। মরিচটা দেখে তো অনেকে ভয় পাচ্ছে মনে হয়, জিভে জল এসে যাচ্ছে। আরে কাঁচা আমগুলো কিন্তু কাঁচা মরিচ দিয়ে বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন মরিচের পরিমাণ দেখছেন। দাও, আগে বেশি দিও না, আগে অল্প দাও, টেস্ট করে পরে আবার দিতে পারবো। ওকে, এখন মিক্স করো ভালো করে। এই যে এটা হাত দিয়ে মিক্স করতে হয়, হাত তো জ্বলবে প্রচুর। আহা, অমৃত। অমৃত না? এখন একটু লবণটা টেস্ট করো। রেডি রেডি। এবার লবণটা টেস্ট করি। এই বছরের জন্য প্রথম কাঁচা আম করবো, দুখতেছে মুখে। উফ, অলরেডি মুখে জল জমা হয়ে গেছে। পারফেক্ট। আমার তো অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা। ওর এক্সপ্রেশনটা আগে দেখবো, আমি তো টেস্ট করছি। ফার্স্ট ইমপ্রেশন কেমন? খুবই মজা। খুবই মজা না? প্রায় 1 মাস ধরে সে ওয়েট করতেছে। গত মাসে আমি যখন বাড়িতে গেছিলাম তখন থেকে বলতেছে আম নিয়ে এসো, আম নিয়ে এসো। তখন আমি বাড়িতে মানে আম খাইনি আর কি। আপনাদেরকে কিভাবে বোঝাবো এত মজা, না খেলে বোঝানো যাবে না। আমরা চাকমারা এটা তো প্রায় খাই হুরবো। চাকমাদের কিন্তু জিভে জল এসে যাচ্ছে, আমি জানি সবারই এসে যাচ্ছে। হ্যাঁ, এই যে এভাবে আমি তো খেয়ে দেখি। এতক্ষণ তো শরীরটা একটু দুর্বল লাগতেছিল, কিন্তু হুরবো খাওয়ার পরে একটু চাঙ্গা লাগতেছে শরীরটা। মানে ডাব খাওয়ার পরে যতটুকু এনার্জিও পাইছে
তার চেয়ে বেশি এনার্জি আছে কিন্তু এই হুরবোতে। যাই হোক, অর্ধেকটা এমনি খেলাম, আর এটা ভাত দিয়ে খেলে আরো বেশি মজা। আমি এখন ভাত দিয়ে খাবো। ভাতটা মজা হবো দেখ। কি আর বলবো ভাই, এতই মজা। আজকের এই এত একটা সুন্দর খাবারের পিছনে অনেকেরই অবদান আছে। আমগুলো যিনি নিয়ে আসছেন আর কি, আমার ছোট মাসি, এই যে আমার ছোট মাসির ছেলে নিয়ে আসছে আমগুলা। আর এই তো পুরা মেকিং প্রসেসটা ও। থ্যাংক ইউ এত সুন্দর একটা হুরবো আমাকে খাওয়ানোর জন্য। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের সাথে অনেকদিন পরে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। তো পরবর্তীতে আমি আবারও চেষ্টা করব, যদি শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। আমি জানি আপনারা অনেকে আমাকে মিস করছেন। টাটা, বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। লাস্ট বাইট।